हेलो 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 जय बा हेलो ठीक हेलो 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 ठीक हेलो हेलो ठीक ठीक हेलो शंकर ध्वनिता माता को आजा सोरे हो जननी प्रणाम जानाई गो ओ की सरस्वती माता को आजा सोरी हो जननी सरस्वती माता को आज सोरे हो जाननी प्रणाम जानाई गो सरस्वती माता को आज सोरी हो जाननी प्रणाम जानाई गो सरस्वती माता को आज सुनी पूरी तुम्हार बंदो सरस्वती माता गो आज सुरी पूरी तुम्हार बंदो सरस्वती माता गो आज सोरे हमरा सबई गुलाब जानाई गो सरस्वती माता गो आज सोरी हमरा सबई गुलाब जानाई गो जय जय मा मनसा जय विश्व हरि गो बंधु
पर बंदी पद्दर को मारी गो जय जय मां मनीषा जय विश्व हरि गो प्रथमे वंदना करी मां मनीषा चरणी जय जय मां मनीषा पाताले वंदना करी पाताल बासुखि गो जय जय मां मनीषा जय विश्व हरि गो प्रथमे वंदना करी मां मनीषा चरणी जय जय मां मनीषा जय जय मा मनीषा जय विश्व हरि गो वंदना करिला मोरा मा मनीषा चरणी जय जय मा मनीषा जय जय मा मनीषा जय विश्व हरि गो प्रथमे वंदना करी मा मनीषा चरणी जय जय मा मनीषा उत्तरे वंदना करी हिमालय पर्वते गो जय जय मा मनीषा जय विश्व हरि गो प्रथमे वंदना करी मा मनीषा चरणी जय जय मा मनीषा दक्षिणे वंदना करी दक्षिण सागर गो जय जय मा मनीषा जय विश्व हरि गो प्रथमे वंदना करी मा मनीषा चरणी जय जय मा मनीषा पूर्वते वंदना करी उदय भानुर पाए गो जय जय मा मनीषा जय विश्व हरि गो प्रथमे वंदना करी मा मनीषा चरणी जय जय मा मनीषा जय जय मा मनीषा जय विश्व हरि गो प्रथमे वंदना करी मा मनीषा चरणी जय जय मा मनीषा जय जय मा मनीषा जय विश्व हरि गो प्रथमे वंदना करी मा मनीषा चरणी जय जय मा मनीषा जय जय मा मनीषा जय विश्व हरि गो प्रथमे वंदना करी मा मनीषा चरणी जय जय मा मनीषा जय जय मा मनीषा जय विश्व हरि गो प्रथमे वंदना करी मा मनीषा चरणी जय जय मा मनीषा जय मा मनीषा तुम मा भरोसा डाकी बारी बारे जय मा मनीषा ओमा तुमी मा भरोसा डाकी बारी बारी गो ईशु ईशु ओ जननी डाकी जी बारे गो ईशु ईशु ओ जननी डाकी बारी बारी गो मनीषा तुम मा भरोसा डाकी बारे बारे गो एसो एसो ओ जननी आमारो आसरे गो जय मा मनीषा तुम मा भरोसा डाकी बारे बारे गो अबरा तुमार अतुल संतान डाकी जी तुम्हारे गो जय मा मनीषा तुम मा भरोसा डाकी बारे बारे गो जयो मा मनीषा तुमि मा भरोसा डाकी पारी पारी गो धर्मीर दुहाई की देबो मा होई बिसर पा गो जयो मा मनीषा तुमि मा भरोसा डाकी पारी पारी गो बारी होई तो दिया बिसर पा थाबे आमादिर माथा गो जयो मा मनीषा तुमि मा भरोसा डाकी पारी पारी गो डाकी बारे बारे गो जय मा मनीषा तुम मा भरोसा डाकी बारे बारे गो Thank you.
নমস্কার, প্রসাদ পূরণে তিতাবাপাড়ার পক্ষ থেকে সমস্ত ভক্তমণ্ডলকে জানাই প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা এই মুহূর্তে শুরু করতে চলেছি এক গীতিবহুল পৌরাণিক যাত্রা। পালা সতী পেল না বাসর ঘর, রচনা এবং নির্দেশনায় লক্ষ্মীকান্ত মণ্ডল, দল মালিক দিব্যেন্দ্র নস্কর, দল ম্যানেজার অভিমন্যু মণ্ডল, দল পরিচালনায় কানাই এবং সন্দীপ দাস, ধ্বনি সাপুই সাউন্ড, নিয়ন্ত্রণে হেমন্ত সাপুই, আলো ট্রুন ইলেকট্রিক, নিয়ন্ত্রণে সুমন হালদার, যন্ত্র সঙ্গীতে অংশগ্রহণ করেছেন সুরের জাদুকর অরুণ হালদার, বাদ্যযন্ত্রে মাস্টার সন্দীপ দাস এবং করতালিতে লক্ষণ মণ্ডল। পুরুষ চরিত্রে অভিনয় করেছেন গায়ক নায়ক উত্তম মণ্ডল। খলনায়ক বিশ্বনাথ মণ্ডল, হাসি রাজা কানাই মণ্ডল এবং বলিষ্ঠ নট ভূপাল লস্কর, স্ত্রী চরিত্র অভিনয় করেছেন গায়িকা নায়িকা পাপ্পু ভৌমিক, নাজিমুল বিশ্বজিৎ দলু, শিশু শিল্পী প্রদীপ রায়, মমতাময়ী মা ছুটকি মণ্ডল এবং দেবী খ্যাত শঙ্কর শিকারী, আমরা এই মুহূর্তে শুরু করতে চলেছি গীতিবহুল পৌরাণিক যাত্রা। পালা সতী পেল না বাসর ঘর, সতী পেল না বাসর ঘর, সতী পেল না বাসর ঘর, বাবু গো সতী thank you.
बोले हसी सागर जल मोरा पति बोले हसी सागर जल कभी जाबो अजी मदिए शुरू जा माटी तारी ना মামা
তুই তো জানিস বাবা তোর না দেখলে আমি খেতে পারি না তোকে না খাওয়ালে আমি খেতে পারি না আমার সেরা চলে যে আমি তোকে বেঁধে রেখেছি বাবা মা তুই কোথায় গেছিস মা পাঠশালা শেষে না আমি বন্ধুদের সঙ্গে খেলা করছিলাম লক্ষা বল মা আজ তোর পিতা বসে মনে মনে স্থির করেছি তোকে বিবাহ দিয়ে আমাদের এই রাজকার্যের ভার তোর হস্তেই তুলে দেব এ তুমি কি বলছো মা তুমি কি বলছো না মানে আমি এখন বিবাহ করব না আমার মনে একটি বাসনা আছে সেই বাসনার কথা তোমরা কি শুনতে চাও না মা খোকা বল কি তব বাসনা বাবা মা আমার মনের বাসনা হলো এই জিপ আমি এক সপ্তাহ চলে যাব সেই মনব্রতে মা তোকে না দেখলে আমি থাকতে পারি না বাবা তোকে না খাওয়ালে আমি কিছু খাই না আমি কেমন করে থাকবো বাবা না মানে একবার যখন আমি মনে স্থির করে নিয়েছি আমি যাবো সেই মনপ্রদীপ তখন আমি তোমার কোনো কথা শুনবো না মা তুমি একবার আমাকে হাসি মুখে বিদায় দাও না মা একবার আমাকে হাসি মুখে তুমি বিদায় দাও না লাখাই না তোকে আমি কিছুতেই বিদায় দিতে পারবো না বাবা তুমি যদি এখন তুই আমাকে বিদায় না দাও তাহলে এই মুহূর্তে এখান থেকে আমি ছুটে পালিয়ে যাবো মা আজি তোরে লাখা মা ও বা বিদায় দিতে এখন আমি পারিব না রে লাখাই বিদায় দিতে ও বাবা এখন আমি আমি পারব না রে মনের বাসনা তখন তুমি পূর্ণ করবে না মা তখন আমি কি করবো জানো মা কি করবি বাবা আমি জহর খেয়ে আত্মহত্যা করব আমি তোমার কাছে কথা দিয়ে গেলাম আমি এক সপ্তাহের জন্য যাবো সেই মনব্রতে মনব্রত সঙ্গ করে ফিরে এসে আবার আমি তোমাকে মা মা বলে ডাকবো
দেখি না তুমি কাঁদছো না মা না তুমি কেঁদো না মা তুমি কেঁদো না আমি যদি তোমার চোখের জল দেখে যাই না তাহলে আমার যাত্রা পথ যে শুভ হবে না তাই বলছি ওকে জননী আমার কন্দন ছেড়ে দি হাসি মুখে দাও মোর বিদায় ওরে সোনা মা তুই তো জানিস তোর মা সব সময় তোর সঙ্গে সঙ্গে আছে বাবা তোর মা সব সময় তোর সঙ্গে সঙ্গে তাহলে এখন আমি আসি মা মা তোমার চোখের জলে আমার চলার পথ যে আজি পিছল হয়ে যা তুমি এমন করে পিছুটে কোন গো মা তোমার চোখের জলে চলার পথ যে পিছল হয়ে যা তুমি দেখো না মা তুমি দেখো না পিছুটে তুমি দেখো না পদে যেন মা বিচল হয়ে